6000 টাকা ওয়াশিং মেশিন, এটা কিন্তু দেখেন 6000 টাকা। এই দেখেন, এই দেখেন, এবং কি আপনি দেখেন 10 বছর গ্যারান্টি থাকবে। এটা কিন্তু 10 বছর গ্যারান্টি, 10 বছর মোটর গ্যারান্টি, ঠিক আছে? খুবই চমৎকার। এই ওয়াশিং মেশিনে যদি আপনার কাপড় বেশি ময়লা হয়ে যায়, আপনি যে এটা গরম পানি করে ওয়াশটা করবেন, এটা কিন্তু অটোমেটিক গরম পানিটা করে নিবে। সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের যে ময়লার যে নেকড়াগুলো, এটা কিন্তু এটা দিয়ে ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে পারছেন। হ্যাঁ, ওয়াশ করে যাচ্ছে আপনার একদম কাপড়গুলো খুব ভালো পরিষ্কার হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ওটা লাস্টে দেখাবো। আপনি 6000 টাকা ওয়াশিং মেশিন দিব ভাই, বলছি ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিশনের অফিসিয়াল শোরুমে চলে আসছি। দেখতেই পাচ্ছেন আজকের মূল আকর্ষণ থাকবে ওয়াশিং মেশিন। তো আমার সামনে কিন্তু এই মুহূর্তে পারভেজ ভাই আছে। পারভেজ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আর ভালো থাকে সবসময়, কারণ আপনি যেই পরিমাণ অফার আর ডিসকাউন্ট দেন তাতে সবাই আসলে ভালো থাকে। আজকের কি ভাইয়া মূল আকর্ষণ থাকবে ওয়াশিং মেশিন নাকি? হ্যাঁ, আপনার 6000 টাকা ওয়াশিং মেশিন থাকবে। 6000 টাকা? 6000 টাকা, কারণ এক সময় আপনার শৌখিনতা ছিল, আর এখন প্রয়োজনীয়তা হয়ে গেছে ভাই। রাইট রাইট। হ্যাঁ, কারণ দেখেন বর্তমানে আপনার ঘরে ঘরে কিন্তু আপনার দেখা যাচ্ছে অনেক সময় কাজের বউ খুঁজে পাওয়া যায় না। কমন একটা প্রবলেম ভাই। হ্যাঁ, তো আপনার অনেক প্রবলেম কিন্তু অনেক দেখা যাচ্ছে নতুন দেখা যাচ্ছে আপনার বাচ্চা হইছে, হ্যাঁ একটা নতুন বাচ্চা হইছে, এখন সে কাজের বউ পাচ্ছে না। এখন হঠাৎ করে সে এই কাপড় এই বাচ্চার যে তেনাপনা এগুলো ধুবে কোথায়? রাইট। হ্যাঁ, অনেক সমস্যা না। এখন দেখা যাচ্ছে এই শীতকাল, বাচ্চার কিন্তু ঠান্ডা, কাপড় যদি নিজে ধুতে যায় বাচ্চার কিন্তু ঠান্ডা লেগে যায়। রাইট। হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এরকম রিজনেবল প্রাইসে ওয়াশিং মেশিন নিয়ে আসছি, আপনার আর বয়ের কোনো চিন্তা নাই। হ্যাঁ, দেখা যাচ্ছে অনেকে অপারেশনাল রোগী আছে, সিজারের রোগী আছে, তারা কিন্তু কাপড় চোপড় ধুইতে খুব কষ্ট, তাদের ধুইতে পারে না। কাজের বউ অনেক সময় চাইলেও খুঁজে পায় না। আচ্ছা আচ্ছা। কাজের বউ নিতে পারে না, অথবা অনেক সময় কাজের বউ যে কটা খরচ, হ্যাঁ আপনার ওই টাকা দিবেন তাও কাজ খুঁজে পাইবেন না, মন মতো ধুয়ে রাখবেন, ঠিক মতো ধুবেও না। আপনি আমরা যে ওয়াশিং মেশিন দিব, অনেকে বলতে পারেন যে ভাই ওয়াশিং মেশিনে তো আপনার অনেক টাকা বিল আসে। ভাই দৈনিক একবার ওয়াশে সারা মাসে মাত্র 65 টাকা কারেন্ট বিল পাবে, আসবে 65 টাকা। হ্যাঁ, একবার ওয়াশে সারা মাসে মাত্র 65 টাকা বিল, মানে প্রতিদিন একবার ওয়াশে। হ্যাঁ, যেমন আপনার মুখের কথা না, দেখেন আমার কোম্পানি ডাইরেক্ট লিখে দিয়েছে দৈনিক একবার ব্যবহারে 65 টাকা পুরো মাস। ওরে ভাই, কি বলেন ভাই? হ্যাঁ, তো আপনার প্রত্যেকটা ওয়াশিং মেশিন কিন্তু আমাদের ইনভার্টার টেকনোলজি ইউজ করা, এবং কি আপনার একদম বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, খুবই চমৎকার। আপনার এই ওয়াশিং মেশিন গুলো কিন্তু খুবই পারফেক্ট। মানে কাজের বুয়াকে যেখানে 4000 5000 টাকা দিচ্ছেন কাপড় ধোয়ার জন্য, সারা মাসে 65 টাকা 80 টাকায় দিচ্ছেন। হ্যাঁ, তাহলে আপনি চিন্তা করেন কতটা খরচ কমে গেছে, আপনার ওয়াশও হচ্ছে, এবং প্লাস আপনার কারোর জন্য অপেক্ষা করতে হচ্ছে না। আপনার কাপড় যখন দৈনিক ধুয়ে ফেলবেন, দৈনিক দিয়ে দিলে আপনার কাপড়টা আপনার দেখা বারান্দায় অনেক জায়গা কিন্তু থাকে না, দেখা বারান্দায় আপনার বেশিরভাগ হলে 5-6টা কাপড় রাখতে পারেন। এখন আপনি যখন দোন কাজে বলতে, তখন একদিনে পুরো সব একসাথে দোন, আবার এটা কিছুটা ঝামেলা জায়গা, আর এটা কিন্তু আপনার মিলে দেওয়া লাগে না। এটা দেন আপনি ওয়াশ করবেন, ওয়াশ করার পরে ড্রাই করে দিচ্ছে, আপনার দেন খালি আপনার রুমের ভিতরেও খালি মিলে দিবেন, আপনি শুকিয়ে গেছে, ওই সাথে কষ্ট করে যাইতে হবে না ভাই। মানে দেখেন, মানুষের বাসায় যখন ফ্রিজটা খুব ইম্পর্টেন্ট, টিভিটা যখন খুব ইম্পর্টেন্ট, ওয়াশিং মেশিনটাও এখন খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, একদম ইম্পর্টেন্ট ভাই, জরুরি, খুবই জরুরি। কারণ বললাম না, মানুষের অনেক ধরনের সমস্যা ভাই, এই সমস্যা কিন্তু আমি নিজে ফেসেছি, এই জন্য কিন্তু আমি বুঝি জিনিসটা, ঠিক আছে? এখন তো ভাই ওয়াশিং মেশিনের তো অনেক দাম ভাই। 6000 টাকা ওয়াশিং মেশিন দেবো বলছি না ভাই? আচ্ছা, 6000 টাকা ওয়াশিং মেশিন দেবো। আপনি একটু আমাদের সাথে দেখুন, পুরো ভিডিওটা ধৈর্য করে দেখুন, বুঝতে পারবেন কোনটার কোম্পানির মার্কেট প্রাইস কত, ডিসকাউন্ট প্রাইস কত। আচ্ছা, ঠিক আছে, ধৈর্য করে একটু দেখুন। আজকে প্রথমে দেখাচ্ছি আমরা 6 কেজির ওয়াশিং মেশিন। 6 কেজির ওয়াশিং মেশিন দেখেন, খুবই চমৎকার একটা ওয়াশিং মেশিন। দেখেন এটা লেখা, এটা মডেল TL02 6 কেজি, খুবই চমৎকার। ভিতর অংশটা আমি দেখাই, দেখেন আমি ভেতরটাও দেখাই, কারণ আসলে ভেতরটা অনেক ভাই দেখেননি, অনেক চমৎকার, ডায়মন্ড, খুবই চমৎকার। হ্যাঁ, ডায়মন্ড দেখেন, অসাধারণ কিন্তু। এটা কিন্তু আপনার 360 ইয়েতে আপনার এই দেখেন, আপনার 360 ওয়াশ হবে, দেখছেন 360 ডিগ্রিতে ওয়াশ হবে, দেখছেন 360 ডিগ্রি মানে অ্যাঙ্গেলে ওয়াশ হবে। জি, খুবই চমৎকার। হ্যাঁ, এটা কিন্তু খুবই একটা কোয়ালিটিফুল একটা ওয়াশিং মেশিন, এবং এই জায়গায় কিন্তু আপনি সবকিছু সেট করে দিতে পারবেন। হ্যাঁ, এই দেখেন আপনি টাইমার সেট করতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে কিন্তু দেওয়া আছে এই জায়গায়। হ্যাঁ, এবং কি আপনার বাটনও কিন্তু দেওয়া আছে, বাটন আছে। হ্যাঁ, খুবই চমৎকার। কিন্তু লাইনে যখন দিয়ে পানি লাইনের সাথে কানেক্ট করে রাখবেন, ওর যখন যে পরিমাণ মতো পানি লাগবে ওই নিজে নিবে, আবার ওয়াশ করে ওই নিজেই পানি ফেলাই দিবে। আচ্ছা, চমৎকার ওয়াশিং মেশিনটা। কোম্পানির মার্কেট প্রাইস 24000 টাকা। 24000 টাকা হচ্ছে মার্কেট প্রাইস। হ্যাঁ, মার্কেট প্রাইস। আপনি আমাদের কাছে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 20400 টাকায়। 20400 টাকায়? 20400 টাকা ওয়াশিং মেশিন ভাই। 6000 টাকারও আছে, দেখাবো ভাই। সবাই এই ওয়েট করেন, লাস্টে দেখাবো না? হ্যাঁ, ওটা লাস্টে দেখাবো। আপনি 6000 টাকা ওয়াশিং মেশিন দিব ভাই, বলছি ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন ইনশাআল্লাহ। অফার আছে, অফার ভাই। এই বিশনের এই আউটলেটে আসতে হবে, বিশনের অফিশিয়াল শোরুম কালচি মোড়, ঠিক আছে? মিরপুর কালচি মোড়ে বিশনের আউটলেট,
এই আউটলেটে আসলে বিষ্ণু যত প্রোডাক্ট আছে সবকিছু হোলসেল প্রাইসে নিতে পারবেন। হোলসেল প্রাইস। জি। আচ্ছা, তো এরপরে আরেকটা চমৎকার ওয়াশিং মেশিন চলে গেলাম, দেখেন খুবই অসাধারণ। 8 এটা কেজি। 8 কেজি, জি 8 কেজি, দেখেন খুবই চমৎকার। আমি একটু দেখাই, এটাও কিন্তু ডায়মন্ড কাটের ভেতরে দেওয়া আছে। হ্যাঁ খুবই চমৎকার, দেখেন ভাই, অনেক জং টং চমৎকার। ধরবে না তো ভাই আবার? আরে ভাই কি কোন ভাই, এটা যদি জং ধরবে তাহলে ভাই ওই অন্য যে লোকাল যেগুলো এগুলো কি হবো। আচ্ছা, এটা হলো ব্র্যান্ডের ভাই, বাংলাদেশের পপুলার ব্র্যান্ড প্রাণ আরাবিক গ্রুপের প্রোডাক্ট। Right, এটা right. জং ধরার কোনো কারণ নাই, বা সারাদিন পানিতে ভিজে রাখলে সমস্যা নাই। আর গ্যারান্টি তো আছেই ভাই। হ্যাঁ আপনি গ্যারান্টি তো পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আপনার যেগুলার টপ লোডিং এগুলো 5 বছরের গ্যারান্টি আছে, যদি ফ্রন্ট লোডিং এগুলো 10 বছর গ্যারান্টি থাকবে। 10 বছর 10 বছর গ্যারান্টি থাকবে। এবং কি দেখেন এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম, দেখেন ও, এই দেখেন পড়বে না, hydraulic, দেখতেই হাইড্রোলিক পাচ্ছেন। দেখছেন খুবই চমৎকার। আস্তে আস্তে স্লো মিশনে পড়বে, মানে ধাপ-ধুপ, মানে না, বাড়ি না, যায় ভাঙবে না। না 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 না, এই দেখেন দেখছেন আস্তে এর উপর নামছে। নেমে গেছে এবং এটা কিন্তু। ডিজিটাল, এই দেখেন আপনার ডিজিটাল কিন্তু এই জায়গায় ডিসপ্লে দেওয়া আছে, এবং কি এই জায়গায় দেখেন আপনার টাচ সিস্টেম কিন্তু দেওয়া আছে। এটা মডেলটা BS and ST08 মডেল। এটা মার্কেট প্রাইস আপনার 32,000 টাকা। 32,000 টাকা। 32,000 টাকা। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 27,200 টাকা। 27,200 টাকা। 27,200 টাকা সারা বাংলাদেশ ভাই ডেলিভারি। 5,000 টাকা নাই করে দিচ্ছেন। একদম নাই করে দিছি ভাই। মানে এবার সবার ঘরে ভাই একটা ওয়াশিং মেশিন ভাই থাকবে। সবাই ঘরে ওয়াশিং মেশিন থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, ওকে। দেখেন। তারপর কি একটু বড়তে চলে যাব নাকি ভাই, বলেন? পারফেক্ট ওয়াশ কিন্তু এই দেখেন ভাই, এই যে। প্রত্যেকটা ওয়াশিং মেশিন পারফেক্ট ওয়াশ Perfect পাবেন wash। ভাই, আচ্ছা, পারফেক্ট আচ্ছা। ওয়াশ, ঠিক আছে। এরপরে দেখেন ভাই আরেকটা টপ ফ্রন্ট লোডিং দেখাচ্ছি, দেখেন Okay. ফ্রন্ট লোডিং যারা নিতে চাচ্ছেন, এই দেখেন চমৎকার একটা ওয়াশিং মেশিন দেখেন। অনেকে ভাই ছোটর মধ্যে চাই, এটা মানে সবচেয়ে দেখেন। ছোটটা আর কি। দেখেন এই যে দেখতেই পাচ্ছেন ভেতরটাও এটা কিন্তু ডায়মন্ড কাট, চতুর্দিক থেকে কিন্তু আপনার ওয়াশটা করবে, তাই তো? হ্যাঁ এই দেখেন খুবই চমৎকার ওয়াশিং মেশিন, এটা খুবই Okay. কোয়ালিটিফুল একটা ওয়াশিং মেশিন, Right, ঠিক আছে। right, এবং right. কি দেখেন এই জায়গায় ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এবং কি আপনি দেখেন এই জায়গায় কিন্তু আপনার কোনটা কোন প্রোগ্রামে রাখবেন এই জায়গায় কিন্তু আপনি এটা ঘুরে ঘুরে দিতে পারবেন, ঠিক দেখতে আছে। পাচ্ছেন, right, এবং কি okay. আপনি দেখেন এটা এই যে দেখাই আমি, এটা এই যে এই জায়গায় আপনি এখান থেকে ডিটারজেন্ট দিতে পারবেন না? সব দিতে পারবেন, আচ্ছা, সব আচ্ছা, দিতে পারবেন okay. জায়গায়, ঠিক আছে। খুবই চমৎকার আসলে। খুবই চমৎকার। এটার মডেল নাম্বারটা একটু বলে দেন তো ভাই। এটা মডেল নাম্বারটা বলে দিচ্ছি FLT 16 এবং কি আপনার A03। A03 তো আমি আবার বলে দিচ্ছি FLT 60 A03, Right, ঠিক আছে। right, right, right. তো Okay. খুবই চমৎকার এই ওয়াশিং মেশিনটা, এটা কোম্পানির মার্কেট প্রাইস 37,000 টাকা। এটা 6 কেজি না? 37,000 টাকা। আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন 31,500 টাকা। 31,500 টাকা। 31,500 টাকা কিন্তু চমৎকার এই ওয়াশিং মেশিনটা ফ্রন্ট লোডিং, এবং কি আপনি দেখেন 10 বছর গ্যারান্টি থাকবে। এটা কিন্তু 10 বছর হ্যাঁ গ্যারান্টি। 10 বছর মোটর গ্যারান্টি, ঠিক আছে। খুবই Okay. চমৎকার। আচ্ছা। এরপর দেখেন আরেকটা ওয়াশিং মেশিন দেখাচ্ছি, একদম চমৎকার নতুন ফিচারের, বড়র মধ্যে যারা চাচ্ছেন 7 কেজি দেখেন, 7 7 কেজি কেজি। হ্যাঁ 7 কেজি। আচ্ছা, মানে মিডিয়াম ফ্যামিলির জন্য পারফেক্ট আর কি। পারফেক্ট বলতে কি দেখেন এটা অসাধারণ একটা ওয়াশিং মেশিন, দেখেন তো এটা ইনভার্টার টেকনোলজি লেখা আছে, ও, দেখেন ইনভার্টার। ইনভার্টার টেকনোলজি 7 কেজি, ঠিক আছে। আচ্ছা, এটা মডেলটা বলে দিচ্ছি, দেখেন FLT 17 এমনকি A05E। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, okay. খুবই চমৎকার। এটা কিন্তু ডিটারজেন্ট এবং কি আপনার লিকুইড সব দিতে পারবেন, দিতে পারছি, হ্যাঁ, right. এবং কি আপনার ভিতর অংশটা দেখেন খুবই চমৎকার আমি একটু থাকবে। ভেতরটাও, এটাও কিন্তু ডায়মন্ড কাটের না? হ্যাঁ হ্যাঁ Wow. খুবই অসাধারণ কিন্তু, আচ্ছা, এবং কি okay. ইনভার্টার টেকনোলজি কিন্তু, ঠিক আছে। পারফেক্ট ওয়াশ, ঠিক আছে। খুবই চমৎকার ওয়াশিং মেশিনটা নিতে পারবেন। এটাও কি ভাই 360 ডিগ্রি অ্যাঙ্গেলে? হ্যাঁ 360 ডিগ্রি, প্রত্যেকটা আমাদের 360 ডিগ্রি একদম এটা ঘুরবে। আপনার এটা কিন্তু উপরে থেকে নিচে ঘুরবে Right, এভাবে, right, right. মানে তাহলে চারপাশে আপনার- ঘুরতে থাকবে। এটা চতুর্দিকে ঘুরবে, ঠিক আছে। আচ্ছা, এটা আচ্ছা। 360 এটা হলো চতুর্দিকে ঘুরবে। রাইট, রাইট। তো এটা আপনার এটা হলো কি আপনার 43,500 টাকা মার্কেট প্রাইস, আর আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 37,000 টাকা। 37,000 টাকা। এটা মাত্র কিন্তু চাইল্ড 37,000 টাকা কিন্তু এই চমৎকার এটা নিতে পারবেন আমাদের কাছে। চাইল্ড লক আছে, যারা অনেক আছে বাচ্চা কাচ্চারা এগুলো টিপাটিপি করে, আপনারা চাইলে কিন্তু এটা বন্ধ করে রাখতে পারবেন বাচ্চাদের জন্য, তাই তো? খুবই চমৎকার, হ্যাঁ খুবই অসাধারণ এই ওয়াশিং মেশিনগুলো নিতে পারবেন। Okay. এরপর দেখেন যারা 9 কেজি ভিতরে নিতে চাচ্ছেন, একটু ভালো কোয়ালিটির ভিতরে নিতে ভাই যাচ্ছেন, ডিজাইনটা তো খুব চমৎকার। অনেক অসাধারণ। দেখেন ভাই হাই কোয়ালিটির একটা, দেখেন ইনভার্টার টেকনোলজি 10 বছর গ্যারান্টি থাকবে, আচ্ছা। ডিজিটাল ডিসপ্লে আছে, এবং কি দেখেন আপনি এই জায়গায় কিন্তু প্রোগ্রামগুলো সেট করতে পারবেন, এবং এই জায়গায় কিন্তু লিকুইড এবং কি আপনার ডিটারজেন্ট দেওয়ার ব্যবস্থা করা আছে। Okay. এবং এই ভিতর অংশটা দেখেন, আমি তো খুবই ভেতরটাও অসাধারণ। দেখাই, এটাও চতুর্দিক থেকে কিন্তু আপনার কাপড়টাকে ওয়াশ করে ফেলবে। জি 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 খুবই সুন্দর ভাই। এটা তো ড্রাই সিস্টেমটা আছে না এটাতে? জি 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 আচ্ছা। আপনার প্রত্যেকটা ওয়াশিং মেশিনে আপনার ড্রাই সিস্টেম আছে, এবং কি আপনার এই ওয়াশিং মেশিনে যদি আপনার কাপড় বেশি ময়লা হয়ে যায়, আপনি যে এটা গরম পানি করে ওয়াশটা করবেন, এটা কিন্তু অটোমেটিক গরম পানিটা করে নিবে। ওকে, আপনি দিতে হবে না গরম পানি দিতে করে, হচ্ছে না। এটাই গরম করে নিয়ে ওয়াশটা করবে, আচ্ছা, এবং কি আপনার কাপড়টা ড্রাই করে দিবে, শুকিয়ে দিবে, ঠিক আছে। প্রায় আপনার 85% শুকিয়ে দিবে, 85%। 5% শুকিয়ে দিবে কাপড়গুলো, ঠিক আছে। ওকে, এখানে দেখেন মুডগুলো দেওয়া আছে। মুডে আপনি কিন্তু প্রত্যেকটা কাপড়, কি ধরনের কাপড় আসলে, কটন নাকি কম্বল জাতীয় কাপড়, সেগুলো কিন্তু ডিসাইড হ্যাঁ করতে তো পারবেন। এটা কিন্তু আপনার 9 কেজি, হ্যাঁ 9 9 কেজি কেজি, ওয়াশিং মেশিন, যেটা কোম্পানি মার্কেট প্রাইস 53,400 টাকা। 53,400 টাকা। 53,400 টাকা আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র
45,400 টাকা। 45,400 টাকায়? হ্যাঁ, 45,400 টাকা কিন্তু চমৎকার এই ওয়াশিং মেশিনটা পারচেজ করতে পারবেন। ওকে, এটা লুকসটা অনেক সুন্দর, যাদের একটু বাজেট ভালো তারা কিন্তু এটাও নিতে পারে। হ্যাঁ, অনেক চমৎকার, আপনি নিতে পারবেন। আচ্ছা। এরপরে দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখেন আপনার 6 কেজি এই যেটা আছে 6,000 টাকা ওয়াশিং মেশিন, এটা কিন্তু দেখেন 6,000 টাকা। এই দেখেন, এই দেখেন, এই যে একটা চমৎকার 13 কেজি ভাই, এটা 13 কেজি বড় ফ্যামিলির জন্য, এট লিস্ট আপনাদের ফ্যামিলিতে যদি 20-25 জন থাকে এটা কিন্তু হ্যান্ডেল করতে পারবে। খুবই চমৎকার ভাই। কম্বল দিবেন, কম্বল দিয়ে দিবেন, সমস্যা নাই। এই যে এখানে দেওয়াই আছে না ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি সব একদম আপনি ওয়াশ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এটা কিন্তু আপনার বড় সড়ো যে ফ্যামিলি গুলো আছে তারা কাপড় চোপড় দৈনিকের কাপড় দৈনিক আলার মধ্যে দিয়ে বিশাল জায়গা, বিশাল অনেক ভিতরে দেখেন না ভাই, অনেক গভীর কিন্তু, অনেক গভীর। আচ্ছা, ঠিক আছে, কম্বল দিতে পারবেন এর ভিতরে। এই যে ডিটারজেন্ট দেওয়ার জায়গা, এই জায়গা ভাই, এই যে এখানে ডিটারজেন্ট দেওয়ার হ্যাঁ, জায়গা, এই জায়গায় ডিটারজেন্ট দিতে পারবেন। ঠিক আছে, ওকে। এবং কি দেখেন খুবই চমৎকার অসাধারণ, এটা 13 কেজি। হ্যাঁ, 13 কেজি ওয়াশিং মেশিনের মডেলটা STL 130G। আচ্ছা, ওকে। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার, এমনকি এটা হাইড্রোলিক সিস্টেম দেওয়া ও, আছে। এটাও হাইড্রোলিক দেওয়া আছে। হাইড্রোলিক দেওয়া আছে। Right. তো এটা মার্কেট প্রাইস হলে গিয়ে 47,900 টাকা। 47,900 টাকা। 47,900, আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 40,700 টাকা। 40,700 টাকা। 40,700 টাকা চমৎকার ওয়াশিং আচ্ছা, মেশিন। অনেকের বাসায়, আমি বারবার বলতেছি, অনেকের বাসায় বাচ্চা কাচ্চা থাকবে, এগুলা টিপাটিপি যেন না করে, এটা লক সিস্টেম দেওয়া আছে, চাইলে এটা হ্যাঁ, লক করে রাখতে পারবেন। এই দেখেন আরেকটা, এই যে এখন চলে আসলাম ভাই, যারা অনেক আমার মতো বেসালার ভাইরা আছেন, টাকা হ্যাঁ, নাই যাদের ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই তাদের জন্য কিন্তু এটা। আচ্ছা ভাই, ঠিক আছে, এই দেখেন ভাই, এই ওয়াশিং মেশিনটা কিন্তু চমৎকার ওয়াশিং মেশিন। অনেক বেসালার বাইরে আছে, অনেক বাইরে আছে আপনার ইয়েতে সময় থাকে, পায় না ভাই ওয়াশ করার জন্য, বোর্ডিং এ থাকে অথবা ইয়েতে থাকে, হস্টেলে থাকে, তারা কিন্তু এই চমৎকার ওয়াশিং মেশিনটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু উপরে গ্লাস সিস্টেম আছে। গ্লাস সিস্টেম, হ্যাঁ, আচ্ছা। আপনি এটা দিয়ে আপনি জুতা ওয়াশ করবেন, কেস ওয়াশ করবেন, আপনি কাপড় চোপড় ওয়াশ করবেন, সব পসিবল। আপনি যত কিছু আছে সব ওয়াশ করতে পারবেন। আচ্ছা। আর একটা কথা বলছিলাম না যে ভাই, ছোট ছোট বাচ্চা যারা অনেক নতুন সিজার হয়, বাচ্চা হয়, Right, right, যারা right. তাদের বাসায় কাজের বড় সময় থাকে না, তখন কাপড়টা কিভাবে ধোবে, সে তো সিজারের Problem মানে হচ্ছে, সব right. শীতকাল চলে আসছে, পানি লোড ধরে গেলে তার ঠান্ডা লেগে যাবে, আচ্ছা, বাচ্চারও ঠান্ডা লেগে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের যে ময়লার যে নেকড়াগুলো, এটা কিন্তু এটা দিয়ে ওয়াশ করতে পারবেন, Wash করতে পারছেন। হ্যাঁ, ওয়াশ করে যাচ্ছে আপনার একদম কাপড়গুলো খুব ভালো পরিষ্কার হবে ইনশাআল্লাহ। আবার হ্যাঁ। অনেকের দেখা যায় যে হসপিটালে থাকে অনেক দিনের জন্য, তারা হ্যাঁ। কিন্তু এটা নিয়ে হ্যাঁ, নিয়ে use আপনি করতে যেখানে পারবে। খুশি সেখানে জায়গা কিন্তু এটা ওয়াশ Wash করতে পারছেন। কোনো সমস্যা না, আপনি সেটআপ করে দিলেই আপনি হয়ে যাচ্ছে। ঠিক আছে, রাইট রাইট রাইট। এটা খুবই কেমন ভাই, চমৎকার। তাহলে প্রাইস দিচ্ছেন হ্যাঁ, 6,000 টাকা? এটা 6,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। এটাও ডেলিভারি ফ্রি সহ সারা দিচ্ছেন? বাংলাদেশে ডেলিভারি ভাই, ফ্রি। এটা একটা বিশাল অফার দিয়ে দিলেন। আচ্ছা, ওকে। তো অনেকগুলো আমরা দেখে ফেললাম, এখানে সবগুলাই দেখলাম, ভীষণে যতগুলো ওয়াশিং মেশিন আছে। ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিসটা কেমন দিবেন বলেন? ভাই বললাম তো, আমাদের যেটা টপ লোডিং এটা লেগে আপনার থাকবে 5 বছর আছে। এটা ফ্রন্ট লোডিং, এরকম ফ্রন্ট লোডিং যেগুলো থাকবে এগুলো সব 10 বছর। 10 বছর? 10 বছর, একদম কি বাসে এসে সার্ভিস হ্যাঁ, করবে? বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনি ওই জায়গায় হোম সার্ভিস পাবেন একদম হোম ফ্রি। সার্ভিস কিনে নেওয়ার পরে ভাই এগুলো সেটআপটা কি কোম্পানি? হ্যাঁ, আমাদের কোম্পানির প্রতিনিধি একদম ফ্রি সেটআপ করে দিয়ে আসবে। আচ্ছা, ওকে। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকে না কেন, আপনারা বলতে পারেন যে ভাই আমি অর্ডার করলাম আপনার ঢাকা থেকে, আমার বাসা তো টেকনাফ থেকে তেতুলিয়া অথবা দূরে, অথবা ইনফরমারি অমুক জায়গায়, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টটা নিয়ে যাওয়ার কুরিয়ার ইয়া থেকে রিসিভ করে নিয়ে যাওয়ার পরে আমাদের কোম্পানির লোক আপনার বাসা দিয়ে সম্পূর্ণ চালায়া সেটআপ করে চালায় দেখাই দিয়ে আসবে। ওকে। আর কি সুযোগ সুবিধা? আপনি কাপড় দিবেন, আপনার কাপড়গুলো ওয়াশ করে দেখাই দিয়ে আসবে, সমস্যা ওকে, নাই। মানে আপনাকে ঠিক আছে? সবকিছু শিখাই দিবে আর কি? হ্যাঁ, সব শিখাই দিবে। জি। আচ্ছা, তো ভাই পুরো বাংলাদেশে তো ডেলিভারি দিচ্ছেন, আর আরেকবার একটু ভাইয়া অ্যাড্রেসটা ভাইয়া, যেগুলো দূর দূরান্ত ঢাকার বাইরে, যেগুলো সারা বাংলাদেশে আপনি ডেলিভারি একদম ফ্রি, এটা কুরিয়ার কন্ডিশনের মধ্যে নিতে হবে। Right. আর যেটা ঢাকার ভিতরে আমরা একদম হোম ডেলিভারি, বাসা নিস্তালা বন্ধ একদম ফ্রি। ফ্রি? আচ্ছা, বাসা নিস্তালা বন্ধ একদম হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা। আর এই অফারটা নিতে হলে অবশ্যই এই কালশিমোড়ে শোরুমটা আসতে হবে। এটা অফিশিয়াল একটা আউটলেটের শোরুম। আপনি একদম কালশিমোড়ে কিন্তু এই নতুন আউটলেটটা আসলে কিন্তু একদম হোলসেল রেটে নিতে পারবেন, এমনকি অফারে কিন্তু সরাসরি। রাইট। তো যারা আসলে একটা ওয়াশিং মেশিন কিনবেন এবং চাচ্ছিলেন একটু কম বাজেটের মধ্যে একটু ভালো মানের ওয়াশিং মেশিন, ভিশন কিন্তু সেই দামে কিন্তু আপনাদের হাতে কিন্তু তুলে দিচ্ছে। ভাই, খুবই কোয়ালিটিফুল এটা প্রোডাক্ট। qualityful। আমাদের কোম্পানি আন্তর্জাতিক ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করে, তো আপনারা নির্ভয়ে একদম নিতে পারেন আমাদের এই ভিশন কোম্পানির প্রোডাক্টগুলো। এবং কি দেখেন, শুধু ওয়াশিং মেশিন না, আপনি ভিশনের যত প্রোডাক্ট চান এক ফ্লোরে এক সাথে নিচে একদম হোলসেল প্রাইসে প্রত্যেকটা আইটেম নিতে পারবেন, একদম পাইকারি প্রত্যেকটা আইটেমে ভাই ডিসকাউন্ট দিতে হবে একদম। জি, আচ্ছা, হোলসেল প্রাইসে ওকে। নিতে পারবেন। তো অবশ্যই চলে আসতে পারেন, খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।